বন্ধুরা, এখানে এই ছেলেটা একটা রেস্টুরেন্টে বসে বার্গার খাচ্ছিল আর তার সামনের চেয়ারে বসে একটা ছেলে সেই একই বার্গার অর্ডার করেছিল। তখনই ছেলেটা খেতে খেতে উঠে চলে যায় একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসার জন্য। আর সে কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে এসে ভুল করে সামনের চেয়ারে গিয়ে বসে পড়ে। আর সে মনে মনে ভাবে যে এই ছেলেটা হয়তো তার টেবিলে এসে বসে তার খাবার খাচ্ছিল। আর এইদিকে এই ছেলেটা তখন খেতে খেতে প্লেটটাকে তার দিকে ঘুরিয়ে দেয় আর সেইখান থেকে উঠে চলে যায়। আর এইদিকে তখনও পর্যন্ত ছেলেটা কিছুই বুঝতে পারে না। ছেলেটা উঠে চলে যাবার পরে সে দেখতে পায় যে সেই ভুল করে এসে তার টেবিলে বসে পড়েছিল। তখন ছেলেটা মনে মনে খুবই কষ্ট পায়। আর এইদিকে সেই ছেলেটা খিদের জ্বালায় একভাবে কুঁকড়ে বসেছিল। তখনই ছোট ছেলেটা সেই খাবারের প্লেটটাকে নিয়ে তার কাছে যায় আর তার কাছে গিয়ে তার ভুল স্বীকার করে। এরপরে তারা দুজনে মিলে সেখানে বসে চিপস আর বার্গার খেতে থাকে।